বন্ধুগণ, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আজকের মনন্ত সন্ধ্যার এক বিশেষ আয়োজন, ভালোবাসার মোশন পিকচার। মানব মানবীর প্রেম চিরন্তন। সেই প্রেমে কেন আসে বঞ্চনা? কেন পুরুষ সব সময় নারীকে সাইজ করতে চায়? কেন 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 এই ঈর্ষা? কে দেবে তার জবাব? কে দেবে তার উত্তর? ড্রামা, সাসপেন্স, কাটাকাটি দেখুন সম্পূর্ণ রঙিন ভালোবাসার হ্যাসকি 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 হা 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 হা। হ্যালো, হাই হাই, এই গায়েবী আওয়াজ আসে কোথা থেকে? আচ্ছা শোন না, এখন কি বেদের মেজাজটা শুরু হবে নাকি? তোমার রুচির একটি হালতাপোষ, এত কিছু থাকতে তোমার বেদের মেজস্তার কথা মনে হলো কেন? বেলি রোডে কোনো নাটক টাটক দেখনি কখনো? বেলি রোডে নাটক দেখার সুযোগ হয়নি কখনো, তবে দেখি এখন এখানে ছোটখাটো কিছু নাটক দেখা যায় কিনা। 25তম বিবাহ বার্ষিকী যখন, তখন নিশ্চয়ই ভালোবাসায় ভরা একটা নাটক হবে। বেশ, সেই পুরনো ভালোবাসার পেঁচাল আবার দেখতে হবে। আচ্ছা, বাই দ্য ওয়ে, is it about Afzal and Rumana's life story? Oh no, absolutely not. It can be yours, can be mine, can be anyone else's present here. এই দাম্পত্য জীবনে একটু খুনসুটি নিয়ে একটা নাটক। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি তাহলে কি হয় এখন। Let's watch it. শোনা, গেল গেল, ছেলেটার জীবন এখানে শেষ হয়ে গেল। বিবাহ নামক দিল্লি কা লাড্ডু খাইলো আর সারা জীবনের জন্য পচানোর ব্যবস্থা করলো। তুমি কি যে বলো না তাপস, আজকে তো ওদের প্রথম অ্যানিভার্সারি। সো সুইট, ওরা নিশ্চয়ই ভালোবাসায় টইটুম্বুর থাকবে। আমার তো মনে হয় বেচারা হাজবেন্ডের উপরে আজকে মহা ঝড় চলবে। ঝিল কাহাকে বলে এবং কি কি প্রকার একটু পরে তো দেখতে পারবে। মানে আচ্ছা, তোমরা ছেলেরা কি একটু রোমান্টিক চিন্তা করতে পারো না? আর প্রথম অ্যানিভার্সারি বলে কথা, ওয়াইফ তো ভালোবেসে স্বামীর কাছে কিছু আশা করতে পারে নাকি? কি বলেন আপনারা? আচ্ছা, বাজি করবা? চলো বাজি। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা কি হয় এখন। লেটস সি। ভাই, ওপর থেকে 4 নম্বর শাড়িটা নামান তো। আচ্ছা, আঁচলটা একটু দেখান তো। হ্যাঁ, আঁচলের কাজটা দেখান। আচ্ছা, আচ্ছা, 18টা দোকান অলরেডি খুললাম, 13টা শাড়িও কেনা হয়েছে। আজকে নয়, যাক আজকে থাক, সামনের সপ্তাহে এসে শপিং করে যান। আমার জামদানি শাড়িটা এখনো কেনাই হয়নি। আবার শাড়ি, আরো জামদানি? তুমি আরো 5টা শাড়ি অনলাইন শপিং কার্টে রেখে এসেছো। তুমি আমার সঙ্গে এমন কেন করছো? বিয়ের মাত্র 1 বছরও হয় নাই আর শাড়ি কেনা নিয়ে তুমি এমন করছো? বুঝছি, আর ভালোবাসো না আমাকে না তুমি। না, সেটা না, মানে এতগুলা ব্যাগ, তার উপরে তোমার পার্সটা, লোকে দেখে বলবে কি? ও মা, এখন লোকের দোহাই দেওয়া হচ্ছে? বুঝছি, তুমি একদমই চাও না যে আমি একটু শান্তি মতো শাড়ি কিনি। বিয়ের আগে তো কত কথাই বলেছো, যা তোমার সবই আমার। এখন সব চেঞ্জ হয়ে গেছে, এখন এমন করছো? না না না, ঠিক আছে ঠিক আছে, তুমি যত ইচ্ছে শপিং করো, আমি কিছু বলবো না। যত ইচ্ছা শাড়ি কিনো, তোমার খুশি তো আমার খুশি। আমি সবসময় চাই তুমি খুশি থাকো। আচ্ছা, এক কাজ করলে কেমন? তুমি শপিং করো, আমি একটু ঘুরে আসি। এই দোকানের ওয়াইফাইটা একেবারে 9.5 হয়ে গেছে। দেখি ফেসবুকের ছবিতে কয়টা লাইক করলো। লাইক তো বুঝলাম, কিন্তু তোমার ওপিনিয়ন আমার কাছে কত ইম্পর্টেন্ট। জান, তোমার বউ কি তোমার পছন্দ ছাড়া কিছু করে? আচ্ছা দেখো, এই শাড়িটা 8,000 টাকা, 7,950 টাকায় দিবে। কত টাকা বাঁচাই দিলাম। ওরে আমার লক্ষ্মী বউটা, দেখলেন আমার বউ কত হিসাবি? 5টা না 10টা না, একেবারে 50টা টাকা বাঁচিয়ে দিল। একটা প্রবলেম, এই শাড়িটা কেনা যাবে না। ইউ নো হোয়াট, ওই পার্টিতে এই টাইপের একটা শাড়ি সুবর্ণা আপা পরে ফেলেছে। আই হ্যাভ টু কাম অন। ওয়াও, হোয়াট এ নাইস কাট
ওয়াও আর কত শেষ করো, আমি আর পারছি না, এতক্ষণ কি করবো, বিশেষ করো, আই ক্যান টেক ইট এনি। তুমি সবার সামনে আমাকে শাড়ি কিনে নিয়ে এরকম অপমান করলা, এই হিউমিলিয়েশন রাখো ছাড়া। আরে কি করো, কি করো, কি করো? হুট্টুরি ছাড়া এই শপিং আমার লাগবে না। কি মনে করে যে আমি শপিং করতে এসেছিলাম, ও, লাগবে না আমার শপিং। কি যন্ত্রণায় বলবা, কি করি। ইউরেকা, সেটা আর কখন কিনলে? তুমি যে এত রোমান্টিক তা তো জানতাম না। ওকে, একটা কথা বলে শেষ করি। জয় হোক ভালোবাসার, জয় হোক পৃথিবীর সকল দম্পতি। আরে দাঁড়াও দাঁড়াও, মেয়েটা জানিয়ে এই যে এত সুন্দর একটা নাটক আমাদেরকে যারা উপহার দিল, সেই তোমার তারকাদের সাথে সবার পরিচয় হয়ে যেতে হবে না? অবশ্যই, let's all right, ladies and gentlemen, let's give it up for all the guests for tonight. All right. Before I introduce you to our performers, one quick note. আজকে আমাদের মাঝে যারা আছেন, এটা কিন্তু সকলে কিন্তু বলিউড, হলিউড, টলিউড, হলিউড, এটা কিন্তু মহাব্যস্ত সব নিয়ে। কিন্তু আমাদের সেলিব্রিটি কাপল আফজাল এবং রুয়ানার জন্য অনেক ব্যস্ততার মাঝেও তারা সময় বের করে আমাদের মাঝে এসেছে। আমাদের তাদের জন্য একটা বিগ ক্ল্যাপ। আমাদের নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার বিজয়ী হামাল হিমু।